আমি সুখে বলেন দুঃখ যদি পাও তুমি তবে শিশু আমি চাই না আমি চাই না শিশু চাই না আমার দুঃখ কি চাও তুমি শিশু আমি চাই না আমি চাই না শিশু চাই না আমি চাই চেনা পথ ছেড়ে পা ফেলতে ফেলতে হারিয়ে ফেলেছে আমার নিশানা শান্ত চরণ ক্লান্ত মন পাবো কি পাবো কি পাবো কি আমি শেষ ঠিকানা আমি বলছি তোমার তোমার মা বাবা কেমন আছে বেঁচে বেঁচে বাবা বেঁচে আমা মা বেঁচে বেঁচে মানুষ হিংসা পশু সমান তাদের লোভের থামাই বশীভূত হয়ে যায় কত সুখের সংসার বাবা মাকে হারিয়ে আজ থেকে তুই পাবি নতুন বাবা মা মা গো তোমার কাছে পেলাম নতুন করে বাঁচার ঠিকানা হৃদয় আকাশে হৃদয় আকাশে মনে হতে চলেছে মনের কষ্ট অভাবে স্বভাব নষ্ট এই ঝড়ে ফুলে ফুলে বেশি কষ্ট দয়া করে আপনার পদতলে আশ্রয় দিন বাবা বাবা বাবার হাতে হাতে করি প্রথম পড়া লেখা বিশ্বটাকে আমার প্রথম বাবার চোখে দেখা বাবার এখন চুল পেকেছে গ্রাস করেছে জরা তবু বুঝি বাবা থাকলে থাকতো বোন ভরা বাবা এখন পর পারে মনে পড়ে সেই কষ্ট মাখা হাসি আছো তাকে আগের মতো অনেকে ভালোবাসি অনেকে ভালো বাবা তুমি কি কো মনালে ডবি ঠাকুরে লাবণ্য ট্রয় না গদি বনলতা সে
আসি বাবা তুমি কি কো মনলিসি দুবি ঠাকুরি দেখো সোনামণি, এখন আমরা স্বামী স্ত্রী আলোচনা করছি, তুমি এদিকে তাকিয়ে থাকবে, আমি টুক টুক করে আলোচনাটা সেরে নেবো, কেমন সোনামণি? এই ধরো আমি বাবার মতো, এ তো বাবা তো নয়, এই ধরো তুমি মার মতো, কিন্তু মা তো না। আমি জানি আমার বান্ধবীর কন্যা আমাদের গৃহে আশ্রয় পাবে না। আকাশ ভরা হাজারে ব্যথা, নদী ভরা ঢেউ, সারা জীবন কষ্ট বুকে দেখেনি তোকে, দুঃখের কালি গায়ে নিয়ে স্বপ্ন আঁকি কত, কে আর হিসাবে রাখে বলো? তারা ঝরে, তারা ঝরে অবিরোধ ছন্দে ফেরার মরণ চেষ্টা, বাইরে থেকে সবই ঠিক মারে, পাতাকে সব বারগাটা হাই গাটা, সবই কল্পনি, উপরে উপরে ক্ষত সারে, ভিতরে বাতালে তাই বিদায় দিয়ে যাচ্ছি, চলে চলে পুরে হবো সে, চলে পুরে হবো সে, চলে পুরে হবো সে। আমি বাবা হিসেবে কথা দিলাম, তোর উপকার করতে না পারি কোনোদিন ক্ষতি করব না, কাছে রাখতে না পারি তোকে কোনোদিন আমি দূরে ঠেলে ফেলে দেব না, আরে আপন করতে না পারি তোকে কোনোদিন কিন্তু পর করব না, আর ভালোবাসতে না পারি তোকে কোনোদিন ঘৃণা করব না, যা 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 বাড়ির ভিতরে যা, পর কোনোদিন আপন হয় না, আর আপন কোনোদিন পর হয় না, আম গাছের ছাল জাম গাছে কোনোদিন জোড়া লাগে না। অর্থাৎ কি মনে করলে আমার ভালি? বৌমাকে দেখলাম খুব সুন্দর হচ্ছে তো, তুই সেই আগের মতো রয়ে গেলি, মানে সৎ ভাই, জীবন থেত করে দিতে বলে, থেত করে দিতে বলে, এই দলিলে থই করলে তোল ভাই পুরো মুক্তি, পুরো মুক্তি পাবি। তাতা কোথায় থই করব, এখানে থই করলে তোল ভাই পুল মুক্তি, তুই তাক তোল ভাই মুক্তি পাক, তরগে তুই যা, আরে এই শয়তানের সদ ভাই অনন্ত অগ্নিগিরি অনেক আগে জেগে উঠেছিল, শুধু সময়ের অপেক্ষায় ছিল। ওই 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 তোকে বলছি, ছোটবেলা বুঝছিস, জাস্ট ছোটবেলা, এ আর এর মা মানে আমার সৎমা আমার উপর প্রচুর অত্যাচার করেছিল, তা তুই বল সৎমা যদি আমার উপর অত্যাচার করে তা সৎমাকে আমি ছেড়ে দেবো, তা সৎমাকে না আমি আগে মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, তুমি একটা শয়তান, তুমি শয়তানের
আজ রাতে যাব ভেসে প্রেমিকের সাথে, বাবা মাকে ছেড়ে আমি নামব কোথায়। আজ রাতে যাব ভেসে প্রেমিকের সাথে, বাবা মাকে ছেড়ে আমি নামব যাবো আমি আজ রাতে। আজ আমার প্রেম লাবণী নিলে লাবণীর সাথে পাল গিয়ে আমরা বিয়ে করবো, আপনারা সবাই সাক্ষী থাকবে। আজ রাতে যাবো ভেসে, আজ রাতে যাবো ভেসে প্রেমিকের সাথে, বাবা মাকে ছেড়ে আমি নামবো কত। আজ রাতে যাবো ভেসে প্রেমিকের সাথে, বাবা মাকে ছেড়ে আমি নামবো কত। বাবা মাকে ছেড়ে আমি নামবো কত, বাবা মাকে ছেড়ে আমি নামবো কত। আজ সকালে আমার মায়ের বান্ধবীর কন্যা চেতন গেছে তার গ্রামের বাড়িতে, আর তার পিছনে আজকের আমি ঘুমাবো। অভাবে স্বভাব নষ্ট, এই ছড়া ফুলে ফুলে বেশি তো কষ্ট। আকাশ ভেয়ে নেমেছে বজ্র বিদ্যুতের ঝলকানিতে, আমার দেহে আমার স্ত্রী বান্ধবীর কন্যা চেতন, আমার স্ত্রী বান্ধবীর কন্যা চেতনার বুকে পড়বে হায়দার থাবা। নিশুতি রাতে নিশ্চিন্তে ঘুমাচ্ছে চেতনা, কমনার আগুনে না আমি পুড়ে ছাই করে দেব। মাখনে মাখামাখি মনে হয় একটু চেখে, সেই কুত্তা আজ আমাকে ভক্ষণ করে।
অঙ্কের লোক উনি কি পড়েনি একবার তোমারে মেয়ে তোমারে মেয়ে ও মায়ের মত কেন কেন তত চায় নারী জাতিপতি কেন লম্পটে কামনায় বলি হবে মায়ের জাতি পর ইচ্ছা নরকের বাস যুগে যুগে সর্বনাশ এতদিন আমি পরের ক্ষতি করে এসেছি এখন নিজের ঘরে আমি নিচেই আগুন দিয়েছি বাসা হারিয়ে গেছে চাই শুধু মৃত্যুর সার রাতের গভীরে জমে থাকে শুধু এই হাজার আর্তনা এই হাজার আর্তনা সমাজ তোমার গায়ে থুতু দেবে কোনো মেয়ে তার বাবাকে বাবা বলে রাখবি না শুধু আগে রাজ কেনার বলছরা উপহার দেবে আলে আর পিছে ঘরে সব কিছু হারালাম আলে আর পিছে ঘরে সব কিছু হারালাম আলে আর পিছে ঘরে সব কিছু হারালাম আলে আর পিছে ঘুরে সব কিছু হারালাম আলে আর পিছে ঘুরে সব কিছু হারালাম আলে আর পিছে ঘুরে সব কিছু হারালাম অন্ধকার লজ্জা ঢাকে এই দানব তলনী দুর্গার হাতেই মানব জাতির অসুরের নিধন হোক কারণ যে বাবা হয়ে মেয়ের প্রতি এত নির্যাতন করে সে সমাজে কেমন করে মুখ দেখাবে তোমার এমন অবস্থা হলো কিভাবে তুমি তুমি এখানে কেন এসেছিলে বলুন যাও এই মুহূর্তে খান থেকে চলে যাও তোমার সঙ্গে আর ঘর বাঁধা হলো না তুমি শান্ত হলো না তুমি শান্ত না ওই জানোয়ারে মেরে কুলাঙ্গারে মেরে ও রাখতে চান করে আমি আমি তবে শান্ত হব না এই সাপকে মারতে গিয়ে শিবকে দিয়েছে গো আমি সদমায়ের কাছে মানুষ হয়ে না একজন অসদ মানুষ হয়ে গেছি গো সবাই কিন্তু সদমা হতে পারে না গো সবাই তো ভাই হতে পারে সবাই কি সদভাই হতে পারে অবহেলার অনাদারে হয়ে গেছি আমি পশু তাই তো নীরবে কাঁদে আমার কোলের শিশু প্রতিটি মানুষ স্বপ্ন দেখে কারো স্বপ্ন সত্য হয় কারো হয় না কিন্তু খুব কাছের মানুষ যখন স্বপ্ন ভেঙে দেয় তখন সান্ত্বনা দেওয়ার মতো ভাষা থাকে না লওনা তখন সান্ত্বনা দেওয়ার মতো ভাষা থাকে না মরলে আমি চিতার উপর একটি গোলাপ দিও ভালোবাসার স্মৃতি গুলো সবই মুছে দিও
ভুললে আমি জেতার করে গোলাপ দিও ভালোবাসার স্মৃতি দিও সবই মুছে দিও মরলে আমি চিতার উপরে গোলাপ দিও ভালোবাসার স্মৃতি দিও সবই মুছে দিও চাইলেও তুমি কোনোদিনও ফিরবো না তো আর চাইলেও তুমি কোনোদিনও ফিরবো না তো আর ও লাবণ্য বুকের মাঝে রইলে আমার শুধু হাহাকার বুকের মাঝে রইলে আমার শুধু হাহাকার বুকের মাঝে রইলে আমার শুধু হাহাকার লাবণ্য এই তুমি আমাকে কিছু লাবণ্য এই লাবণ্য পাতবানো চুপ করে আজ কেন এই লাবণ্য পাতবানো চুপ করে আজ কেন না তুমি আমার ছেড়ে যেতে পারো না লাবণ্য পাতবানো না এই লাবণ্য চুপ করে আজ কেন কথা বলো না ঝড় বৃষ্টি রাত্রি শেষে ফুটেছে সূর্যের আলো মাটি সবই করি রব রাত্রি পোহাইল কিন্তু আমার কন্যা লহনার এখনো ঘুম ভাঙছে না কেন এত বেলা হয়ে গেছে দেখো মেয়েটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে লহনা এই লহনা কেন করেছে সে কাজ চুপ করে আছিস কেন কত বল এলো না কত বল আরে কত চিঠি মা গো আমার নরম শরীর ছেড়ে ছেড়ে খেয়েছে তোমার একস্তারে স্বামী শয়তান নিচেই রক্ত নিচেই পানে করেছিস পশু কালের বিচারে তোর কোনো ক্ষমা নেই তোর কোনো ক্ষমা নেই তোর কোনো ক্ষমা নেই অভাবে স্বভাব নষ্ট এই ঝরা ফুলের তো বেশি কষ্ট কে তুমি এমন বিভৎস পোড়া মুখ নিয়ে এখানে কেন যে আমার লালসার শিকার হয়েছে তাকে তো আমি দেখতে এসেছি এই তুমি ওর দিকে একবার তাকিয়ে দেখো না কেমন করে অভাবে নিমে আমার কেমন করে ঘুমাচ্ছে তুমি ওর দিকে তাকিয়ে দেখো সমাজ আমার দিকে তাকিয়ে দেখো আজ আমার নিজের বিচার আজ আমার নিজের বিচার আজ আমি নিজেই করেছি আমি বুঝতে পেরেছি তাহলে তুমি বন্ধ হোক মোমবাতি মিছিল উজ্জ্বল বুক প্রতিবাদ সংবাদের প্রথম পাতায় চাই এই ধর্ষণের আত্মনা তোমার তোমার এতটা লোভ লালস তুমি তোমার নিজের মেয়েটাকে পর্যন্ত ছাড়লে না তুমি বিশ্বাস করবে না আমি বুঝতে পারিনি গো আমি ভেবেছিলাম তোমার বান্ধবীর মেয়ে চেতনা সেইভাবে আমি গেছিলাম আমি কি ভুল করলাম তুমি আমাকে ক্ষমা করে পেরো না আমাকে তুমি ক্ষমা কোন খবর কথা বলছো তুমি যে বাবা হয়ে এত বড় নির্যাতন করি তার এই সমাজে ক্ষমা না তোর মতো জানোয়ারের এই সমাজে কোনো ক্ষমা নেই আমি জানি কারণ এই রাস্তা থেকে গেলে প্রত্যেকটা মানুষ আউন্তুলে একটাই কথা বলবে এর মেয়ের ধর্ষণকারী এর নিজের বাবা এ লজ্জায় আমি মুখ দেখাতে পারবো না তাই তো আমি বিস্ফোরণ করেছি হৃদয় প্রেরণা এই বিষের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি আমি বুঝতে চাই না আমি বেঁচে থাকলে সবাই সবাই আমার দিকে আমল তুলবে আমি বেঁচে থাকি সবাই সবাই আমার মুখে থুতু দেবে লহনা আমি আমি তোর কাছে আসছি না তুমি ভুল করো না
ওই নামে কোনোদিন তুমি আমাকে আর ডাকবে না। লহনা, আমি আমি তোর কাছে আসছি লহনা। তুমি কি করলে ফেরোনা? এই পৃথিবীতে একমাত্র তো আমার বেঁচে থাকার অধিকার নেই, কারণ যে বাবা হয়ে মেয়ের প্রতি এত নির্যাতন করেছে সমাজে কেমন করে মুখে দেখাবে বলো না। জানো তোমার একটা ভুলে আমার মেয়ে আসে, তোমার একটা ভুলে আমি সে, তোমার একটা ভুলের কারণে তোমার গোটা সংসার সে। আমার কর্ম ফলে লোভের জলে শুকেছি বেশি। আমার কর্ম ফলে লোভের জলে শুকেছি বেশি। খুশ পড়ে দানবে ঘুরে স্বাধীন দেশে, সমাজ কাঁদে নারী কাঁদে, সমাজ কাঁদে নারী কাঁদে, কেউ তো নেই পাশে। তুমি দেখো আমার আমার লহনা কেমন ঘুমাচ্ছে দেখো না। আমার কর্ম ফলে লোভের জলে শুকেছি বেশি। আমি তুমি আসতে এসেছি কিন্তু আমার পিতা আমাকে আমাকে আসতে দিল না। ও ভারি বাবা লোভের শিকার জন্ম দেওয়া শিশু, অশান্তিত কেঁদে কেঁদে কয় আমি যে অস্ত্র পশু। নগ্ন সমাজে লালসার দাগ, নগ্ন সমাজে লালসার দাগ, রক্ত শিশির ভেজা খাসি। তুমি আমার কর্ম ফলে লোভের জলে তুমি কামনা করো আমার জন্য, আমার জন্য আমার বুকে ফিরে আয় বাবু। কামনার কপলে নবীর ছোপনে পেপিল জীবন বাতি, স্বপন গায়ে লেখে কথা কাঁদে নারী জাতি, ও কেন কাঁদে নারী জাতি। প্রতিবাদী মন উঠুক জেগে রে, প্রতিবাদী মন উঠুক জেগে, জীবনী বেলা শেষে। মিথ্যার নামা বলি বেদনার পদাবলি, শান্তির ঠিকানা নাই সুখের আশায় লোভের কুয়াশা। আমি শয়তানের সব ভাই।